Good morning, my beautiful friend. আজকে হচ্ছে বৃহস্পতিবার, জানুয়ারি 17। তো চলছে আমার কাজে যাওয়ার প্রস্তুতি। আজকে আমি ব্রেকফাস্টে নিচ্ছি হচ্ছে টোস্টার অ্যামন্ড বাটার, আর জিসেলের তো সব কালকেই দেখিয়েছি লাঞ্চটা। আর আজকে ওকে দিচ্ছি হচ্ছে প্যানকেক আর হচ্ছে সিরাপ, আর দিব একটু মিল্ক। তো আমি রেডি হয়ে বের হই, দেন আপনার সাথে কথা হবে। টিল দেন ভালো থাকবেন। জিজেল খাচ্ছে ওর ব্রেকফাস্ট, তো আমি এখন বের হচ্ছি। দেখা হবে পথে আবার, চলেন। সো আই এম অফ ফর মাই ওয়ার্ক, তো কাজে যাই, কাজের পরে দেখা হবে। হ্যালো মাই বিউটিফুল ফ্রেন্ড, তো আমি জাস্ট কাজ থেকে বের হয়েছি, এখন যাচ্ছি আমার ছেলেকে পিক করতে স্কুল থেকে, তারপরে যাব বাসায়। তো জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, বাইরে স্নো পড়ছে, ওয়েদার অবস্থা খুবই খারাপ, তো বাসা থেকে বের হওয়া যাচ্ছে না, খুবই খারাপ যেহেতু রোড খারাপ। এনিওয়ে, তো কালকে শুক্রবার, কালকে ওয়েদারটা একটু ভালো থাকবে, দেন স্যাটারডেতে আবার খুবই খারাপ হবে। তো চলেন ঈশানকে পিক করি, বাসায় যাই, তারপর আবার দেখা হবে। ওয়েলকাম ব্যাক। সো কাজ থেকে এসে শাওয়ার নিয়ে নামাজ পড়ে আমি আজকে আমার শরীরটা বেশি ভালো লাগছিল না, জাস্ট বিকজ আই এম হ্যাভিং রিয়েলি ব্যাড হেডেক। আগেই বলেছি আমার মাইগ্রেন আছে, আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো কাজ থেকে ফিরে এসে খুবই খারাপ লাগছিল, তো সেই জন্য আর ব্লগটা করিনি। তো এখন ভাবলাম যে না, যেহেতু আমি আপনাদের সাথে আমার সব কিছু শেয়ার করব, তো আমার ভালো লাগার দিন, অফকোর্স আমার খারাপ লাগার দিনটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন মাগরিবের নামাজ পড়ে ভাবলাম নিচে যে একটা কফি খাই, তো কফি বানাতে বানাতে বলি, তো কফিটা খেয়ে দেখি যদি আমার হেডেকটা একটু ভালো হয়। তো যাই হোক, এই প্লেসটা হচ্ছে আমার ফেভারিট প্লেস ইন মাই এন্টায়ার হাউস। এটা হচ্ছে আমার একদম লাইক অ্যাবসোলুটলি ফেভারিট প্লেস, জাস্ট বিকজ কফি আমার ফেভারিট, সো এটা হচ্ছে আমার ফেভারিট প্লেস। তো এনিওয়ে, যেহেতু বাইরে খুবই স্নো, ওয়েদার খুবই খারাপ, আর আমার একটা ফ্রেন্ড একটু আগে ফোন করেছিল, ও কমপ্লেন করছিল যে ওর বাচ্চার খুবই কাশি হচ্ছে, খুবই খারাপ অবস্থা, আর যেহেতু বাচ্চা খুবই ছোট, কোনো ওষুধ খাওয়াতে পারছে না। তো হঠাৎ করে আমার মনে হলো যে আমার ছোট বোন আমাকে একটা হোম রেমেডি দিয়েছিল, জাস্ট বিকজ আমার ছোট বোনের দুইটা ছোট ছোট বাচ্চা, আর আমার ছোট বোন ওর বাচ্চাদেরও কিছুতেই কোনো লাইক মেডিকেশন খাওয়াবে না। অ্যাকচুয়ালি মেডিকেশন ও খাওয়ায় না বাচ্চাদের, কোনো মেডিকেশনই খাওয়ায় না, ও যতটা সম্ভব হোম রেমেডি দিয়ে ওর বাচ্চাদের সর্দি কাশি এগুলো কিওর করার চেষ্টা করে। তো আমার বোন আমাকে একটা রেসিপি দিয়েছিল যে বাচ্চাদের যদি কাশি হয় দেন ওদেরকে কি খাওয়ানো যেতে পারে। তো আমার ফ্রেন্ডেরও বাচ্চা যেহেতু খুবই কাশি, ওই কাশির জন্য আমি আমার বোনের ওই রেসিপিটা আমার ফ্রেন্ডকে বানিয়ে দিব। তো অফকোর্স আমি জানি আপনাদেরও ছোট ছোট বাচ্চা আছে, আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, হোপফুলি রেসিপিটা আপনাদের কাজে আসবে। তো আমি কফিটা খেয়ে আপনাদের সাথে আবার ফিরে আসছি। এই হচ্ছে আমার সব ইনগ্রিডিয়েন্টস, যেটা আমার বাচ্চাদের কাশির ওষুধ হিসেবে কাজ করবে। তো আমি একে একে বলে দিচ্ছি আমি কী কী নিয়েছি। এটা হচ্ছে আজওয়াইন, এটা কিন্তু ছোট ধনিয়া না বা স্যালারি সিড না, এটা আজওয়াইন। এটা হচ্ছে মৌরি, আমরা অনেকে এটাকে গুয়ামুড়ি নামেও চিনি। এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে কালো জিরা, এটা হচ্ছে মেথি, আর এটা হচ্ছে আদা। তো আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস হাফ এ টিস্পুন করে নিয়েছি। আর এটা হচ্ছে হানিটা আমি ইউজ করবো 2 to 3 স্পুন। তো আদার দেন জিঞ্জার আর হানি, আমি এই 5টা ইনগ্রিডিয়েন্টস একটু তাওয়াতে দিয়ে হালকা করে টেলে নিব। তো চলেন আপনাদের দেখাচ্ছি কিভাবে করতে হবে। আমি চুলা একটা প্যান দিয়ে দিয়েছি, আর আমার হিটটা রেখেছি আমি মিডিয়ামে। তো আমি একে একে সবগুলো এখন এই প্যানের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি মেথি, এই হচ্ছে কালো জিরা, মৌরি,
আজওয়াইন আর দিয়ে দিচ্ছি হলুদ। তো আমি এগুলোকে একটু হালকা টেলে নিব। টেলে আমি আমার কফি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিব। এটাকে আমি 5 to 7 মিনিট একটু টেলে নিচ্ছি, তারপর ফিরে আসছি। তো আমি সব স্পাইসগুলোকে টেলে নিয়েছি। আমি এখন এটাকে দিয়ে দিচ্ছি একটা কফি গ্রাইন্ডারে। আর মিক্সচার খুব ভালো করে নেবেন যাতে হলুদগুলা প্যানে বা বলে লেগে না থাকে। তো আমি এটাকে এখন গ্রাইন্ড করব। তো মিক্সচার স্পাইসগুলোকে খুব ভালো করে পাউডার করে নেবেন। কারণ খুব ভালো করে যদি এটা পাউডার না হয় তাহলে বাচ্চারা খেতে চাবে না। তো পাউডারটা হয়ে গেছে, আমি আপনাদের দেখাচ্ছি। তো আমি এখানে একটা ক্লিন কন্টেনার নিয়েছি যেটার মধ্যে আমি আদা আর মধু আর এই পেস্টটাকে, এই পাউডারটাকে মিক্স করব। তো মিক্স করছি, আপনারা দেখেন। তো এটা দেখতে হচ্ছে এমন, এটা একটা কনসেন্ট্রেট। এটাকে এইভাবে খাওয়ানো যাবে না, জাস্ট বিকজ এটা খুবই তেতো। তো এটা খাওয়ানোর আমি নিয়মটা বলে দিচ্ছি। আপনি 1 টেবিল চামচ মধু আর হচ্ছে 1/2 টেবিল চামচ এটা মিক্স করে দেন বাচ্চাদের খাওয়াতে হবে। এটা হচ্ছে রেশিও। তো আপনি এই রেশিওটা মাথায় রেখেই যখন বাচ্চাদের খাওয়াবেন পরিমাপটা ঠিক করে নেবেন। তো হোপ আপনারা ট্রাই করবেন, ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন। তো আমার কাশির জন্য যে হোম রেমেডিটা আমি করছিলাম ওটা বানাতে বানাতে হঠাৎ আমার মাথায় একটা আইডিয়া এলো। জাস্ট বিকজ কালকে আমি একটা কিমা করেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। তো কিমাটা ঘরে ছিল, আর ছিল হচ্ছে পাফ পেস্ট্রির একটা ডো ছিল। তো মাথায় এলো যে প্যাটিস বানিয়ে ফেলি। আমার ছেলে, আমার মেয়ে, আমার বর, ওরা সবাই প্যাটিসটা খেতে লাইক করে। জিসেল লাইক করে যদি আমি ওটাতে মরিচ না দিই, বাট আমি এটাতে খুব বেশি করে কাঁচা মরিচ আর ধনিয়া পাতা কুচি করে দিয়ে জাস্ট একটু আমি মাইক্রোওয়েভে দিয়ে হিট করে নিয়েছি। তো একদম ইজি, সিম্পল, নাথিং লাইক রিয়েলি বিগ রকেট সায়েন্স অর এনিথিং। পাফ পেস্ট্রিটা আমি এখন স্কোয়ার শেপ করে কেটে দেন আমি স্টাফিংটা ভেতরে দিয়ে ফোল্ড করে আমি এগ একটা বিট করে ওইটাকে উপরে আমি ব্রাশ করে দিয়ে দেন আম গানা ফর ইন মাইক্রোওয়েভ। তো চলেন পুরো প্রসেসটা দেখি। আমার প্যাটিস দেখতে তো খুবই ভালো হয়েছে, খেতে অবশ্যই ভালো হবে। তো আমি খেয়ে আপনাদেরকে জানাচ্ছি। তো আমি রান্না করছি একটু পাস্তা। এটা হচ্ছে আমার ছেলের ডিনার। পাস্তাতে বিশেষ কিছু দেইনি, দিয়েছি একটু গ্রাউন্ড বিফ আর হচ্ছে একটু পাস্তা সস আর শেল পাস্তা, দ্যাটস ইট। তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবার ডিনার করা শেষ, আমার কাজ অলমোস্ট ডান, ডিনার পার্টটা ডান। জাস্ট এখন কিচেনটা ক্লিন করতে হবে। তো আমি কিচেনটা ক্লিন করি, আপনারা দেখেন। তো আমার নাইট টাইম ক্লিনিং ডান, এখন আমি যাব ঘুমাতে। তো আজ এই পর্যন্তই। যেহেতু শরীরটা বেশি ভালো না, তো বেশি কিছু শ্যুট করতে পারিনি, তাও ঘরের কাজগুলো শেষ করেছি, খাবার রান্না করেছি। আর বাই দ্য ওয়ে প্যাটিসটা ভালো ছিল। তো আজকে এখানে এন্ড করছি, এডিট করি, আপলোড করি, দেন ঘুমাতে যাই।
তো আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন, আমাকে কমেন্ট করবেন। অনেক আপুরা আমাকে কমেন্ট করছে, আমার খুবই ভালো লাগছে পড়তে। সেই সব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে, আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, অ্যান্ড ইফ ইউ ক্যান প্লিজ শেয়ার। তো কালকে সকালে আবার দেখা হবে। টিল দেন ভালো থাকবেন।